Hello viewers, I am Shiyanka from Shiyanka's Universe channel. কিছু মানুষকে যেতে দিতে হয়। যে মানুষটা তোমার ভালোবাসার মূল্যটুকু না দিয়ে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে ঠকিয়ে চলে গেছে, সেই মানুষটাকে স্মৃতির কোথাও স্থান দিও না। ফেলো না তার জন্যে অনবরত চোখের জল। সেই বন্ধুটাকে যেতে দাও যে তোমার বন্ধুত্বের মর্যাদা দেয়নি, আড্ডার আসরে তোমাকে নিয়ে হাসির খোরাক বানিয়েছে, কখনো বা তোমাকে নিয়ে মিথ্যে কথা রটিয়েছে, যে বারবার তোমার বিশ্বাস ভেঙেছে আর তুমি ক্ষমা করে ফিরিয়ে নিয়েছো, সেই মানুষটাকে যেতে দাও। কারণ বারবার একই কাজের পুনরাবৃত্তি হলে সেটা ভুলবশত নয়, বরং ইচ্ছাকৃতভাবেই হয়। ওই মানুষ আবারও ভাঙবে তোমার বিশ্বাস, তাই ওইখান থেকে সরে আসো। সেই মানুষটাকে দূরে ঠেলে দাও যে মানুষটার কাছে তোমার কোনো গুরুত্ব নেই। হয়তো তুমি ভাবছো তোমার একার চেষ্টায় সেই মানুষটাকে রেখে দিবে, কিন্তু গুরুত্বহীনভাবে কোনো মানুষের সাথে সারা জীবন থাকা যায় না। আর একার চেষ্টায় একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখা অসম্ভব। যে বন্ধু তোমার অসুস্থতার খবর শুনেও তোমার খোঁজ নেয় না, সে কখনোই তোমার বন্ধু নয়। সারাদিন কথা বলতে থাকা তুমি হঠাৎ কথা বন্ধ করে দিলে, যদি তোমার প্রিয় মানুষটা চুপ হয়ে যাওয়ার কারণ জানতে না চায়, তখন তুমি তাকে প্রিয় ভাবলেও সে কখনো তোমাকে প্রিয় ভাবেনি, এটাই ভেবে নেওয়া উত্তম। কেউ যদি দিনের পর দিন ব্যস্ততার অজুহাত দিয়ে তোমাকে এড়িয়ে যায়, তাহলে নিজেকে বোঝাও ওই মানুষটা তোমার থেকে সরে যেতে চাইছে, তাই তাকে চলে যেতে দাও হাসি মুখে। যারা স্বেচ্ছায় থাকতে চায় তাদেরকে রেখে দাও, বাকিদেরকে যেতে দাও। কারণ জোর করে কোনো মানুষকে ধরে রাখা যায় না। কেউ একবার যাওয়ার ইচ্ছা পোষণ করলে তাকে চলে যেতে দেওয়াই উচিত। এই জীবনে মানুষের আসা যাওয়া লেগেই থাকবে। কেউ আঘাতে আঘাতে রক্তক্ষরণ ঘটাবে, আবার কেউ সেই ক্ষততে ওষুধ দিবে। এইসব মিলিয়েই আমাদের জীবনের পথে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।